আমি আলী খান। আজকে প্রথমবারের মতো ওয়ালটনের ফ্যাক্টরি ভিজিটে এসেছি। আর ওয়ালটন সম্পর্কে এখন পর্যন্ত বাংলাদেশে বসবাসকারী কেউ ওয়ালটনের নাম শুনেনি এমন মানুষ মনে হয় খুব কমই আছে। একটা ফ্রিজ ঘরে যখন ব্যবহার করি সেটার পিছনে প্রত্যেকটা মানুষের পরিশ্রম এবং কিভাবে তারা প্রসেসগুলা রেডি করছে সব কিছু আজকে সচক্ষে দেখলাম। এত বেশি কেয়ারের সাথে জিনিসগুলোকে আমাদের হাতে তুলে দেওয়ার জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা অনেকেই ইনফর্ম না যে ওয়ালটনের পণ্য শুধু আমরা যে ব্যবহার করছি তা না, এক্সপোর্ট হচ্ছে। তারপর জানতে পারলাম যে একটা ফ্রিজের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি, কম্প্রেসার। সেই জিনিসটা এখানে তৈরি হচ্ছে, এই জিনিসটা অনেকে ওয়ালটন থেকে নিয়ে যাচ্ছে। তো আমরা চাই নিজেদের দেশের টাকা নিজেদের দেশেই থাকবে। অ্যান্ড শুধু যে এই ভালোবাসার তাগিদে সেটা না, ভালো প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।